ॐ शास्त्रज्ञाय प्रशान्ताय वेदान्त प्रतिपादिने नमस्तु अभिदुपदाय ज्ञान विज्ञान दीप्तये। आज हमरा प्रतिदिनेर मतो उपस्थित श्री रामकृष्ण वेदांत मठेर एई आसने आज हमरा जादेर दर्शक श्रोता हिसेबे पाबो यूट्यूब चैनलेर मध्य श्री रामकृष्ण वेदांत मठेर एई चैनले तादेर मध्य जी अंतर्जामी जे बोध सेई बोध तादेर मध्य कखनो कखनो एई ध्यान अनुभवेर मध्य आसे। तो आज श्री रामकृष्ण ध्यान अनुभवे आज आमार विषय भाव अंगे। ई भाव अंगे ठाकुरेर कखनो कोनो समय गान सुनते सुनते कखनो बा कथा कईते कईते तिनि एक अपूर्व भावंगे प्रवेश करतें। से जे तार दृश्य से दृश्य देखे कारो कारो मने भय संचार होतो। ओमा परम पुरुष श्री रामकृष्ण ये कौन भावंगे तिनि प्रवेश करेछेन कखन फिरबेन सेई तार आपन देहे जेन सकल सन्तानेरा अपेक्षाय रइतेन। ये ठाकुरेर ये भावाविष्ट अवस्था तार जेन ये चक्षु स्थिर हृदय स्पंदन जेन बंध ये भावंगे तिनि प्रवेश करेछेन महाभावेर मध्य। आमरा श्री रामकृष्ण ध्यान अनुभवी सेई जे ठाकुरेर भाव अंग के आज आमरा दर्शन करछी ध्यान अनुभवेर मध्य दिए। सेई अनुभव जदि आमादेर बुझते हय तबे आमादेर प्रथमे মনকে একাগ্রতার পথে নিয়ে গিয়ে মনের মধ্যে সকল অশুভ দুশ্চিন্তাকে দূর করে তারপর আমাদের সেই বসার ভাবভঙ্গিতে অনুভব করতে হবে যে তিনি আমাদের সম্মুখে। কখনো শ্রী রামকৃষ্ণের ছবির মধ্য থেকেই সেই যে রূপ তিনি যেন তার দিকে যখন আমরা মুখ করে বসে আছি। একটা শিশু যেমন মায়ের কোলে দিকে মুখ করে বসে থাকে আবার মাও শিশুটির কে তার বুকেতে জড়িয়ে রাখে। এই যে দুজনের যে এক মুখে হয়ে বসা যেন হৃদয় হৃদয় এক স্পর্শ অনুভব। সেই ভাবঙ্গির যখন আমরা তার সেই ছবির মধ্য থেকে তাকে দর্শন করছি তখন সেই মহাশক্তির চরণের সঙ্গে ঠাকুরের যে রূপ সেই রূপ আমরা তখন মাকেও দর্শন করছি আবার শ্রী রামকৃষ্ণকেও দর্শন করছি। শ্রী রামকৃষ্ণ যখন
बाबू हुए बसे आछेन ठीक सेई रूप भावी आम्राओ जारा ध्यान अनुभवी रत हुए छेन तारा तखन ओई बाबू हुए बसे स्थिर हुए सुंदर एक अनुभव निये जे सकल शक्तिर मध्य तिनी तिनी रही छेन तखन मने होच्छे जेन आम्रा दर्शन करते पारछी तोमाके तोमार मध्य आर आमी कोथाय से ध्यान अनुभवेर मध्य दिए आम्रा कोन जगह बसेछी से अनुभवटाओ नेई बेरिये एसेछी से आमादेर सकल किछु छेड़े जीवनेर मध्य कोनो किछु आर आकांक्षित किछु मने नेई सेई मुहूर्त के आमादेर कारा आमाके रक्षा करछे सेई बासना सेई भावनार मध्य एखन आर किछु मने नेई एकमात्र ठाकुरेर सेई भावांगेर रूपके आम्रा दर्शन करछि परम पुरुष श्री रामकृष्ण तिनि दाड़िये रयेछेन तार सेई रूप देखते देखते आमादेर हृदय आरो तार प्रति व्याकुल भाव व्याकुलता जेन तिनि आसछेन तिनि आमादेर सम्मुखे एसे दाड़िएछेन एक जोग सूत्र होयेछे तार एई प्रकाशेर मध्य आर आम्रा जारा ध्याने बसेछि ताके दर्शन करछि स्पष्ट ई जेन एक आलो छायार खेला जेन सेई पुतुल खेलार समय जेमन अनेक शिशु कन्या छात्ररा एकदम शिशु बयसे तारा करे कि श्रीरामकृष्णेर छवि निये एकटी आसने बसिएछे आसने बसानोर पर ताके खूब सुंदर करे जबा फुलटी जोगाड़ करे तार चरणेर काछे फुटन्त जबाटा दिएछे जेन देखे मने होच्छे श्री रामकृष्ण देव सेई जबार उपरे दाड़िये आछेन शिशुदेर एई जेन सेई प्रथम जीवनेर पुतुल खेला एमन शिशुदेर आमरा कोनो कोनो बाड़ीते देखी जे तारा एई देव देवी के निये भगवान श्री रामकृष्ण के निये खेला करछे अन्य कोनो पुतुल तार काछे नेई से सेई पुतुल एर मतो छविटी साजिए छविटा बेश एकटा कार्डबोर्डेर उपरे खूब भालो करे एंटे दिए ठाकुर जे दाड़िये आछेन एकटु उँचू जायगाय रेखे सेखाने एकटा छोट्ट बेदी करे ठीक घटेर जे जायगाटा ओई जायगाटाय एकटी फुटन्त जबा दिएछे एई जे पुतुल खेला एई पुतुल खेलार मध्य तार सेई भावके ठाकुरेर जे सेई रूपके तारा दर्शन करछे केउ बा छवि तुले राखछे मनेर मध्य एई तो श्री रामकृष्ण देव जेन जबा फुलेर उपर दाड़िये आछे तारपर देखछे ठाकुरेर सेई बक्षदेश जुड़े देवी भवतारिणीके दर्शन करछे एई भावेर मध्य एकटी शिशु कन्या
সাজিয়েছে তার গৃহে। এইবার তো ঠাকুরকে ঠাকুর যা যা তার পূজায় লাগে সে যেন মিছিমিছি করে সমস্ত তার পূজার জিনিস, তার সেই খাদ্য ফল মূল যা পেরেছে জোগাড় করেছে, যেন মনে হচ্ছে সব কিছুই সে জোগাড় করেছে। ঠাকুরের জন্য একটুখানি ছোট্ট খেলাপাতির হাঁড়িতে উনুন জেলে ছোট্ট সেই শিশুকালের খেলনার উনুন, খেলনার যে হাতা খুন্তি সব নিয়ে ঠাকুরকে পায়সন্ন দেবে, খিদিয়ে দেবে। তারা তো সেই অন্যান্য জিনিস জোগাড় করে আনেনি, কখনো বা সুন্দর করে একটু কোনো শিশুকে দেখা যাচ্ছে তারা যেহেতু গরিব, বাবা মায়ের কাছ থেকে কোনো কিছু না নিয়ে যেন একটু মাটির দলা দিয়ে ছোট ছোট সন্দেশ তৈরি করেছে বেশ পাতলা মাটি দিয়ে একটু যেন পায়েস রন্ধন করছে, সেই যে পুতুল খেলা। কিন্তু মূর্তিটি আসল, তাকে দেয়া হচ্ছে এই একটু মাটি দিয়ে তৈরি পাতলা সুন্দর করে হাঁড়িতে ঘুঁটে ঘুঁটে ছোট্ট হাঁড়ি ছোট্ট উনুন দিয়ে তারা পায়েস বানিয়েছে ঠাকুরকে দেবে, সুজির পায়েস। আর বানিয়েছে ছোট্ট বেলুন চাকি দিয়ে খুব ছোট ছোট করে মাটি দিয়ে রুটি তৈরি করেছে, লুচি তৈরি করেছে, করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে। কি তার মনের বাসনা! সেই যে পুতুল খেলা, কিন্তু সেই পুতুল খেলার মধ্যেই সেই শ্রীঅঙ্গকে দর্শন করছে, ঠাকুরের সেই ভাবঙ্গের মধ্যে তার অঙ্গে তাকে প্রসাদ দিয়েছে, খাবার দিয়েছে। তারপর যখন পুজো করছে, পাশ থেকে একটু দুব্বো তুলে নিয়ে এসেছে, কোথাও কোনো গাছের একটু ঘাস ফুল, কোথাও একটা ছোট্ট গাছের চন্দ্রমণি ফুল, যা পেয়েছে শিশু মন তো, এই যে পুতুল খেলা। কিন্তু এই পুতুল খেলার মধ্যেও সেই শিশু কন্যাটি শ্রীরামকৃষ্ণের সেই অঙ্গকে পূজা করছে। আমরা যদি বলি আজ সেই শিশু মনে শিশুটি যেমন কি অপূর্ব করে সাজিয়ে তুলেছে ঠাকুরের মূর্তিটাকে, বেশি জবা ফুল সে পায়নি, আরেকটি জবা ঠাকুরের ঠিক মাথার উপরে দিয়েছে। এই যে শ্রীরামকৃষ্ণ সারদা মা স্বামীজির এই যে ছবি নিয়ে খুব আনন্দ করে শিশুটি তার বন্ধুকে ডেকেছে, আয় আমরা পুতুল খেলা করি ঠাকুরকে নিয়ে। হ্যাঁ, সেই ঠাকুর যেন তার মধ্যে থেকে তাকে যে ওই মাটির খাবার দিয়েছে তৈরি, সুন্দর করে সন্দেশ করেছে, জিলাপি করেছে মাটি দিয়ে তৈরি করে তাকে খাওয়াচ্ছে। আমরা যদি এই ভাবনার মধ্যে সেই শিশুটিকে দর্শন করছি যে ঠাকুরকে এই সেবা দিচ্ছে, আর যদি আমরা বলি, আমরা যদি ভাবি ঠাকুরকে যেমন ওই মাটির পায়েস, মাটির জিলাপি, মাটির সন্দেশ, মাটির দিয়ে তৈরি সুজি তৈরি করে দিয়েছে শিশুকন্যাটি তার সেই পুতুল খেলায়, খেলাপাতির আসরে ঠাকুরকে বসিয়েছে, এই দৃশ্য
তাকে শিক্ষা দিচ্ছে, তাকে মনে করিয়ে দিচ্ছে জীবনের সেই, তার যখন বয়স হবে, সে যখন বড় হবে, তখন যে স্বামীর ঘরে যাবে, কিভাবে রান্না করবে, সেই শিক্ষা যেন তার মধ্যে প্রকাশ হচ্ছে। তারপর তো ঠাকুরকে পুজো করার পর বেশ একটা কাঠি দিয়ে ধূপ আরতি, কখনো একটা নেবন্ত প্রদীপ দিয়ে প্রদীপের আরতি করে খেলাপাতির যে পূজা, এই বিশ্বময় তো সেই পুতুল খেলা। এই মহাবিশ্বে তুমি সেই পুতুল খেলার মতো খেলিছ। এই বিশ্বলয় সবই তো আজ পুতুল খেলার মতো, কিন্তু সেই যে ভাবটুকু, সেই যে ভাব অঙ্গের মধ্যে, এই পুতুল খেলার জীবনের ভাব অঙ্গেই তিনি, তিনি তখন সেই শিশুটিকে ওইভাবেই তাকে আশীর্বাদ করছেন। মহাবিশ্বে আমরাও তো, আমরাও কখন পাই তাকে এই পুতুল খেলার মতো খেলতে খেলতে? একদিন তিনি দর্শন দেন, দর্শন দেবেন, এই বিশ্বাস। সেই শিশুটি যখন বড় হচ্ছে, তখন সে খুঁজে বেড়াচ্ছে তার বাবা মার সঙ্গে কোথায় সেই শ্রীরামকৃষ্ণের আশ্রমে কেমন করে পুজো হয়, সে গিয়ে খুব সুন্দর করে দেখে আসছে, ঠাকুরকে এইভাবে আরতি করছে, এইভাবে তাকে পায়সন্ন দেয়া হয়েছে, এইভাবে তাকে জিলাপি দেয়া হয়েছে, সব কিন্তু শিশু মন নিয়ে সে দর্শন করছে। পরের দিন আবার সে সেই তার পুতুলের হাঁড়ি কুড়ি সব মেজে নিয়ে পরিষ্কার করে ঠাকুরকে পূজায় বসাবে, আবার সেই মাটির ভাত, মাটির অন্ন, মাটির লুচি, মাটি দিয়ে ছোট্ট ছোট্ট সরু সরু জিলাপি তৈরি করা, কি তার শিশুমনির আকাঙ্ক্ষা। তারপর সে যেন দেখছে যে জিলাপিটা যেন আসল জিলাপির মতো তৈরি হয়েছে। এই যে শিশুর মন ঠাকুরের যেন সেই ছবি থেকে দর্শন করছে, এ তো আমার, এ তো আমারই সন্তান, আমাকে কেমন করে খেলাপাতির মধ্যে নিয়ে সে পূজা করছে, সেই ভাব অঙ্গে। তারপর তারপর সে যখন ঠাকুরকে পূজা দিচ্ছে, ঠাকুর দেখছে শিশুটি এইরকম পুতুল খেলার মধ্যে আমাকে নিয়ে এসেছে, মাটি খাবার দিচ্ছে, আমরা সকল মানুষ, আমরা যদি মনে করি এই মহাবিশ্বে আমরা যে নতুন নতুন খাদ্য খাচ্ছি, সে খাদ্য কি? সেই যে একটি পাকা ফল বা একটি পাকা আম, সে আসলে কি? সেও তো সেই মাটির সত্তা। সেই যে সুমিষ্ট ফল আম বা আপেল বা কমলা, যাই বলুন না কেন, একটি টবের মধ্যে যদি, বড় একটা টবের মধ্যে যদি ছোট্ট আম গাছ দেওয়া যায়, যদি একটা খুব ছোট আপেল গাছ দেওয়া যায়, যদি সেখানে একটা পেয়ারা গাছ দেওয়া যায়, সেই এক একটা গাছে এক এক রকম আম হচ্ছে, পেয়ারা হচ্ছে, আবার আপেলও হচ্ছে। তো আমরা যদি বলি আমরাও সেই মাটিই তো খাচ্ছি, যা কিছু সুমিষ্ট ফল, সেই যে কবির যে সেই
ধনধান্যে পুষ্পে ভরা, সেই যে ধান সেও তো সেই মাটির সত্তা। তো আমরা এই পুতুল খেলার মতো সেই ধ্যান অনুভবে বসে ঠাকুরকে দর্শন করছি, তার মূর্তির সম্মুখে কখনো বসবার সুযোগ পেয়ে, কখনো বা তার ছবির সম্মুখে বসে সেই শিশুটির মতো যেন একটা নতুন ভাবনা নিয়ে আমরা আজ ঠাকুরের সম্মুখে ধ্যান অনুভবের মধ্য দিয়ে তাকে দান করছি একটি জবা। ধ্যান অনুভবের মধ্য দিয়ে, মানুষ নেত্রীর মধ্য দিয়ে কখনো বা পুষ্পাঞ্জলি দিচ্ছি, কখনো বা ঠাকুরকে নকল দানা দিচ্ছি, কখনো বা কোনো সন্দেশ, কখনো বা সত্যিকারের জিলাপি। এই ধ্যান অনুভবের মধ্যে যে আপন অন্তরের দান দিয়ে, ভাবনা দিয়ে পূজা, তখন আর কোনো মন, নিজের মন আর কোনো কোথাও নেই, সবটুকু মন তখন শ্রীরামকৃষ্ণের চরণের সম্মুখে প্রকাশ হচ্ছে। এবং ঠাকুর সেই ধ্যান অনুভবের পূজা গ্রহণ করছে সেই শিশুটির মতো। সেই যে পূজা, সেই যে অন্তরের ভাষা দিয়ে পূজা, ভাবনা দিয়ে পুতুল খেলার মতো সব যখন গুছিয়ে দিয়েছে, তারপর শিশুটির পিতা এসে পেছন থেকে দেখে, আহারে মেয়ে আমার, আমার শিশু কন্যা শ্রীরামকৃষ্ণকে এই এই খাবার দিয়েছে। তার পিতা মাতা মেয়েটির মাকে দেখে বলছে, দেখো দেখো ঠাকুরকে আজ কী দিয়ে পূজা দিয়েছে, সে মাটি দিয়ে জিলাপি বানিয়েছে ছোট্ট থালায় করে। কি তার মনের ইচ্ছা! তখন মা বাবার যেন চোখে জল ভরে আসছে, আহারে কন্যাটিকে আমি এই সব জিনিস এনে দিতে পারিনি, আমরা গরিব দিনমজুর, অথচ আমার কন্যা আজ শ্রীরামকৃষ্ণকে এই পুতুল খেলার মধ্য দিয়ে তাকে সেবা দিচ্ছে, এই মাটির পায়সন্ন, মাটি দিয়ে ছোট্ট সন্দেশ তৈরি করে। মার বাবা গরিব দেখে অঝরে কাঁদছে, কোথায় পাবো এই ঠাকুরকে আসল জিনিস খাওয়ানোর জন্য, আসল জিনিস সেবা দেওয়ার জন্য। মায়ের মধ্যে, তার পিতার মধ্যে, কন্যার পিছনে বসে ভাবছে কেমন করে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, তবে ওর প্রকৃত দেওয়া যেন খুব সযত্নে, ঠাকুরকে না জানে মন্ত্র কিচ্ছু নেই, তবু ঠাকুর খেয়ে নাও, তোমাকে জিলাপি দিয়েছি, মাটির জিলাপি, মাটির পায়সান্ন, ছোট্ট ছোট্ট সেই হাঁড়িতে করে রেঁধেছে, খেলাপাতির হাঁড়ি। সেই যে স্পৃহা, সেই আকাঙ্ক্ষা, সেই ইচ্ছা, একদিন সেই কন্যা যখন শ্রীরামকৃষ্ণ সঙ্ঘের সেই স্কুলের এসে প্রবেশ করেছে, তখনও তার মধ্যে সেই ঠাকুরকে সেবা দেওয়ার যে দিনক্ষণ,
তার মধ্যেই যেন প্রকাশ হচ্ছে আজ ঠাকুরের তিথি পূজা। আজও কি তাকে এইসব খেলাপাতির খাবার দিয়ে তাকে পূজা করব? মাকে বলছে, বাবাকে বলছে, দিন মজুর কোথায় পাবে, কদিন কাজ নেই। তবুও তার পিতা বলছে, দাঁড়া মা, তোর ঠাকুরকে আজ আমি জিলাপি এনে দেব, আসল জিলাপি এনে দেব। মেয়েটি খুব খুশি, বাবা আজ আমার এই খেলাপাতির ঠাকুরকে আসল জিলাপি এনে দেবে। তারপর তো ওর বাবা গিয়ে বাজার থেকে ঠাকুরকে যতটুকু পয়সা জোগাড় করতে পেরেছে সেইটুকু নিয়ে কোথাও বা ধার করে কয়েকটা জিলাপি নিয়ে এসেছে, নিয়ে সেই খেলাপাতির যে পূজার আসর সেইখানে তাকে দিচ্ছে। তারপর তো শিশুটির যে পাশের বাড়ির আরেকটি গরিব কন্যা, সে এসেছে তাকে ডেকেছে। দেখো আজকে আমরা শ্রীরামকৃষ্ণকে এই আমার খেলাপাতির বাসন দিয়ে সব মেজে ধুয়ে ঠাকুরকে এই এই খাদ্য তৈরি করে দিয়েছি, মাটির জিলাপি তৈরি করে দিয়েছি, মাটির সন্দেশ, মাটি দিয়ে সুন্দর পায়েস রান্না ঠাকুরের ছোট্ট ছোট্ট থালা বাটিতে। কি অপূর্ব সেই পূজা! তারপর যখন পিতা নিয়ে এসেছে তার শিশুকন্যার জন্যে, এই নে মা, তোর ঠাকুরকে আজকে আসল জিলাপি দে, আমি তো রোজ রোজ দিতে পারি না। এই যে স্বীকারোক্তি, সেই ভাবঙ্গ যেন ঠাকুরের, সেই ভাবঙ্গে তিনিও যেন গ্রহণ করছেন, যেন সেই জায়গা থেকে, সেই দক্ষিণেশ্বরের সেই ঘর থেকে তিনি যেন এসেছেন, এসে সেবা নিচ্ছেন ওই শিশুটির কাছে। তিনি তো সকল আলো বাতাসের মধ্যে তিনি। তাই আজ আমরা শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে এই যে ভাবঙ্গে তিনি যে কোথায় কোথায় যান, সেই অনুভবকে স্মরণ করে আজ শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবের ভাবঙ্গ এই বিষয়, যে আমরা একটু প্রতিদিনের মতো ধ্যান অনুভব, তা এখানে শেষ করছি। তবে তার আগে বলবো, আপনারা যারা ইচ্ছা প্রকাশ করেন করতে পারেন, যে ঠাকুরকে উৎসর্গ করে ঠাকুরকে পূজার ভাবনা নিয়ে যদি শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবের এই বিষয়টাকে আপনাদের কারোর জন্য, পিতা মাতা কি বয়স্ক যারা, তাদের জন্য যদি উৎসর্গ করেন, যেমন এসে সকলে ঠাকুরকে পূজা দেয়, সেইভাবে আমাদের বেদান্ত মঠের মহারাজদের কাছে আবেদন করলে তারা তা ব্যবস্থা করবেন। আজ এইটুকু বলে, তবে আবার বলবো, আপনারা যারা দর্শন করছেন তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এই যে প্রশ্ন উত্তর কমেন্ট, এই কমেন্ট বক্সে লিখবেন। এইটুকু বলে সকলকে আমি আমার ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানে শেষ করছি। ঠাকুরকে প্রণাম করি। হরি ওম তৎসৎ, হরি ওম, হরি ওম তৎসৎ, হরি ওম। জয় রামকৃষ্ণ, জয় মা শারদেশ্বরী, জয় স্বামীজির জয়, জয় স্বামী অভেদানন্দের জয়। নমস্কার।